হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল ওয়ার্ড জাংশন। আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানবো সেটি হচ্ছে সোডাস্ট। এর বাংলা অর্থ হচ্ছে কাঠের গোড়া, করাত কাটা কাঠের ধুলো, কাঠময় আবর্জনা। নিচের দুটি উদাহরণ দেয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে দ্য ফ্লোর ওয়াজ কভার্ড ইন সোডাস্ট। আমি আবারও বলছি, দ্য ফ্লোর ওয়াজ কভার্ড ইন সোডাস্ট। এর বাংলা অর্থ হচ্ছে মেঝেটি কাঠের গুঁড়া দ্বারা ঢাকা ছিল। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে সোডাস্ট ইজ ইউজড ইন কার্পেন্টারি। আমি আবারও বলছি, সোডাস্ট ইজ ইউজড ইন কার্পেন্টারি। এর বাংলা অর্থ হচ্ছে কাঠের কাজে কাঠের গুঁড়া ব্যবহৃত হয়। ধন্যবাদ চ্যানেলটির সাথে থাকার জন্য।